আজ আকাশ বড় নির্মম হয়েছে। টুকরো টুকরো মেঘ জমা করেছে বিষাক্ত ছোবলের অপেক্ষায়। অ্যাশ কালারের হুডিটা পরে বাঁ হাতে মুখ লুকিয়ে থেমে থেমে কেসে যাচ্ছি, আর ছোট ছোট ব্যবধানে দুর্বল পা ফেলে এগিয়ে যাচ্ছি। জীবনকে ভেবে মস্তিষ্কে রক্তক্ষরণ অবিরত হচ্ছে। কি পেয়েছি আর কি পাইনি, সে হিসাবের খাতাটায় কালো মলাট দিয়ে রেখেছি। আমি নির্বোধের মতো যত প্রেম উপেক্ষা করেছি, তার সামান্যও কাউকে দেইনি। আমি আমার কবিতা লিখতে চেয়েছিলাম, কিন্তু লিখিনি। ইচ্ছা করেই উপেক্ষা করেছি সেই নিরারোগ্য প্রেম। হঠাৎ হঠাৎ এই অন্যমনস্ক আমিকে জাগিয়ে তুলল বৃষ্টির এক ফোঁটা জল। ঘোর কাটিয়ে চোখ তুলতেই দেখি পাকা পুকুর ঘাট, পাকা মসজিদ, আর সারি সারি মেহগনি গাছ। পা বাড়িয়ে বাড়ির ভিতরে ঢুকতেই দেখি দোতলা টিনের ঘর। দেখি কাঠ আর টিনের উপর খোদাই করা শিল্পীর নিপুণ হাতের নিদর্শন। হঠাৎ একটি কাশি এসে গেল। কে কে ওখানে? আমি নরাধম। তোমার এই বেপরোয়া জীবনে অসংখ্য বিষণ্ণ সন্ধ্যা এসেছে জানি। এও জানি বসন্তের স্পর্শ তুমি পাওনি। না, এটা আমি ভুল বলেছি। আসলে বসন্তের স্পর্শ তুমি চাওনি। তুমি ঢেউয়ের মতো গর্জে উঠেছ, আবার আষ্টে পড়ে মিলিয়ে গেছো। আমি বসন্ত খুঁজিনি বলেই বিষণ্ণ সন্ধ্যা জড়িয়ে আছি। আমার কোনো আহ্লাদে অবসর নেই, নেই কোনো পলাশি রঙিন দৃষ্টি। যা আছে তাও অবাধ আহরণ ব্যথা। সেই ব্যথায় বুঝি দিতে এসেছো? ফলে জখমে বুঝি নখের আঁচড় কাটতে চাও? দেখতে চাও তোমার ব্যথায় আমার আবেগ কিভাবে কাঁদে? না, তুমি জানো, আমার ব্যথা উন্মোচিত হয় না। কাউকে আঘাত করে আমার ব্যথারা উল্লাসিতও হয় না। যদি তাই হতো, চুলগুলো ময়রার বাগার হতো না, গায়ের পোশাক থাকতো শুভ্র মার্জিত, শরীর জুড়ে থাকতো না অসুখের বাসা। হুম। আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো, অসুখ হলে কি আমার কথা মনে পড়ে? হুম, তুমি তো আমার নিরাময় কেন্দ্র। মোমের আলোয় ওর ভেজা চোখ দুখানা দেখছিলাম। তীব্র ব্যথায় মোচড় দিয়ে উঠেছিল আমার বুক। এমন মায়া মুখ, বিনা কাজলের এমন চোখ পৃথিবীতে হয়তো সামান্য কিছু পুরুষ দেখেছে, আর আমি তাদের অন্যতম। হয়তো আগামী কয়েক শতাব্দী কোনো পুরুষ দেখবেই না। চুপ হয়ে গেলে যে, কিছু ভাবছো? ভাবছি ভাবছি তোমার স্পর্শে বসন্ত খুঁজব, দৃষ্টিকে বানাবো আবেগী পলাশ, আর নীল শাড়ি লাল টিপে তোমায় আকাশ বানাবো।